আসসালামু আলাইকুম বন্ধুরা। আমরা আজকে আসলাম ফেনী জেলার ফেনী ক্যাডেট কলেজের পাশে পামিদা আপুর ছাগলের খামারে। উনি একজন মহিলা উদ্যোক্তা, অনেক শখ করে ওনার এই খামারে অনেকগুলো ছাগল আছে, বিশেষ করে হরিয়ানা এবং যমুনাপাড়ি, এবং আরেকটি সুন্দর ছাগল আছে পাকিস্তানি সুজাত। এখন উনি সমস্যা পড়ে এখান থেকে কিছু ছাগল সেল করে দিবে। উনি কোন কোন ছাগলগুলো সেল করবে আমি আপনাদেরকে সেগুলো দেখিয়ে দিচ্ছি, এবং খুব কম রেটে উনি সেল করে দিবে, কারণ উনি মহিলা মানুষ। ছাগলের সংখ্যা বেশি হয়ে যাওয়ার কারণ উনি ছাদে এই খামারটা কিছু ছাগলটা সেল করে দিবে। আপনারা যে পাঠাটা দেখতেছেন এটা যমুনাপাড়ি, অনেক বিশাল একটা ছাগল। আপনারা যারা নতুন করে খামার করবেন বা যাদের পুরনো খামার আছে, যাদের যমুনাপুরি ছাগি আছে, তারা কিন্তু এটা দিয়ে বিট করার জন্য খুবই একটা চমৎকার ছাগল। এটার ওজন হবে প্রায়, আমার তো মনে হয় 90 থেকে 100 কেজি পর্যন্ত এটার ওজন হওয়ার সম্ভাবনা আছে। অনেক বিশাল। ভিডিওতে আসলে অনেক সময় ছাগলের অ্যাকুরেট সাইজটা আসতে পারে না। যদি আপনারা কেউ এটা নিতে চান তাহলে এটা কিন্তু ট্রাই করতে পারেন। আমরা এখন পামিদা আপুর সাথে কথা বলবো। আপু, আপনি আজকে কতদিন যাবত এই ছাগলগুলো লালন পালন করতেছেন? প্রায় 2 বছর। 2 বছর যাবত লালন পালন করতেছেন। তো এই ছাগলগুলো লালন পালন করতে গিয়ে কি আপনার কোনো সমস্যা হয়েছে বা কোনো রোগ বলায় কোনো সম্মুখীন হয়েছেন আপনি? তেমন হয় না, যদি হয় তো আমরা সেভাবে ঘরোয়া পদ্ধতিতে নিজেরা একটু পরিচর্যা করলে ঠিক হয়ে যায়। আচ্ছা আচ্ছা। আর এই খামার থেকে আপনি এই যাবৎ কত টাকা ছাগল বিক্রি করছেন বাচ্চা? প্রায় 2 লক্ষ টাকা। 2 লক্ষ টাকার মতো ছাগল বিক্রি করছেন, মাশাল্লাহ। আপনি তো এই ছাগলটা বিক্রি করে দিবেন। জি। এটা আপনার আপনি চাওয়া রেট কত এই খাসিটা, সরি এই পাঠাটা? এটা যদি কেউ নেয় তা আমি 1.5 লক্ষ টাকা দাম চাচ্ছি। আর যদি কেউ আসে পছন্দ হয় আলোচনা সাপেক্ষে কিছু আলোচনা সাপেক্ষে আর কিছু কম রাখা যাবে। জি। ওনার চাওয়া রেট হলো এই পাঠাটা 1.5 লক্ষ টাকা। এর অনেক বিশাল পাঠা। ওনার চাওয়া রেট হলো 1.5 লক্ষ টাকা। যদি কেউ নিতে চান তারপরে উনি আরও কিছু কমিয়ে রাখবে ইনশাল্লাহ।